সিলেট ও সুনামগঞ্জে ভয়াবহ আকার ধারণ করেছে বন্যা পরিস্থিতি। এর মধ্যে সুনামগঞ্জ শহরের অবস্থা সবথেকে বেশি খারাপ। রাস্তাঘাট ডুবে যাওয়ায় কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়েছে সুনামগঞ্জ। অফিস আদালত, বাসাবাড়িতে পানি ঢুকে পড়েছে, মানুষজন পানিবন্দী হয়ে পড়েছেন, তলিয়ে গেছে শিক্ষা প্রতিষ্ঠান। সিলেট, সুনামগঞ্জ সহ কয়েকটি এলাকার বন্যার কারণে সারা দেশে এসএসসি ও সম্মানের পরীক্ষাও স্থগিত করা হয়েছে। এদিকে ভারী বর্ষণ ও উজানের ঢলে কুড়িগ্রামে ধরলা নদীর পানি বৃদ্ধি পেয়ে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। শিক্ষা মন্ত্রণালয়ের তথ্য ও জনসংযোগ কর্মকর্তা এম এ খায়ের শুক্রবার বলেন, দেশের সার্বিক বন্যা পরিস্থিতির অবনতি হওয়ায় শিক্ষামন্ত্রীর দপ্তর থেকে পরীক্ষার স্থগতির সিদ্ধান্ত জানানো হয়েছে। সকল শিক্ষা বোর্ডের এসএসসি জেনারেল, এসএসসি ভোকেশনাল ও দাখিল পরীক্ষা স্থগিত করা হয়েছে। পরীক্ষার পরবর্তীতে সময়সূচি পরে জানানো হবে। ভারতের মেঘালয়ে আসামে প্রবল বৃষ্টিপাতের কারণে উজান থেকে নেমে আসা পানিতে চলতি মৌসুমের দ্বিতীয় দফা বন্যা দেখা দিয়েছে সিলেট অঞ্চলে। সুনামগঞ্জের শহরে এখন একতলা কোনো বাড়িতে পানি উঠতে বাকি নেই। সদরের পাশাপাশি দোয়ার বাজার, ছাতক, তাহিরপুর, দক্ষিণ সুনামগঞ্জ, জামালগঞ্জ ও জগন্নাথপুর উপজেলায় ভাসছে বন্যায়। পানি ঢুকেছে সিলেট শহরেও। জেলার কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, কানাইঘাট, জৈন্তাপুর ও সদর উপজেলার বেশিরভাগ এলাকা এখন পানির নিচে। এসব এলাকায় বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠান বন্যার পানি ঢুকেছে। অনেক শিক্ষা প্রতিষ্ঠান দুর্গতার আশ্রয় নিয়েছেন। দুর্ঘটনা এড়াতে বিদ্যুৎ বন্ধ রাখা হয়েছে সুনামগঞ্জে। বন্যা কবলিত এ দুই জেলার মধ্যে সুনামগঞ্জে 23,752 জন এবং সিলেটে 43,844 জন শিক্ষার্থী এবার এসএসসি ও সম্মানের পরীক্ষায় অংশ নেওয়ার কথা ছিল। দুই জেলার 92টি কেন্দ্রে পরীক্ষা নেওয়ার আয়োজন চলছিল। তবে গত 2 দিনে বন্যা পরিস্থিতির অবনতির কারণে শিক্ষা ও অভিভাবকরা উদ্বেগে ছিলেন। পরীক্ষার স্থগতির জন্য দাবি করেছিলেন তারা। মহামারীর কারণে পিছিয়ে যাওয়া এসএসসি ও সম্মানের লিখিত পরীক্ষা 19 জুন শুরু করে 6 জুলাই শেষ হওয়ার কথা ছিল, কিন্তু বন্যার কারণে তা আরও পিছিয়ে গেল।